টুনির ডিম থেকে আজকে বাচ্চা বের হবে, তাই টুনি দাঁড়িয়ে থাকে। টুনি দাঁড়িয়ে থেকে থেকে টুনির অনেক খিদে পেয়ে যায়, তাই টুনি তাড়াতাড়ি করে কিছু খাবার খেতে চলে যায়। টুনি যখন খাবার খেতে যায় তখনই দূর থেকে ডাইনির ওই রাক্ষস মেয়েটা টুনিকে দেখে ফেলে, আর টুনিকে দেখতে পেয়ে বলে, টুনি রে তুই এটা কি করলি? তোর ডিমগুলোকে একা ফেলে রেখে দিয়ে চলে গেলি, এবার তো আমি যাব তোর ডিমগুলোকে খেতে। এই বলে ডাইনির ওই রাক্ষস মেয়েটা তাড়াতাড়ি করে টুনির ওই ডিমগুলোর কাছে আসে, আর ওই ডিমগুলোকে গপ গপ করে গিলে খেয়ে নেয়। ডাইনি রাক্ষস মেয়েটা ডিমগুলো যখন খাচ্ছিল তখনই টুনি ডাইনির ওই রাক্ষস মেয়েটাকে দেখে ফেলে। টুনি ডিমগুলো